হ্যালো এভরিওয়ান, আমি প্রিয়াঙ্কা সিলেট থেকে বলছি। আমাদের সিলেট শহরে কোথায় পাওয়া যায় ছেলেদের ফর্মাল ড্রেস? আজকে আপনাদের আমি সেটিই জানাতে চলে এসেছি কুমারপাড়ার ক্যাটসাই শোরুমে। তো চলুন ঘুরে দেখা যাক ক্যাটসাই শোরুমে কী কী আছে। এখানে ছেলেদের ফর্মাল ড্রেসের জন্য সব কালারের মানসম্মত শার্ট আছে। তাছাড়া বয়স্ক লোকদের জন্য যারা গরমে আরামে হাফ হাতা শার্ট খুঁজছেন তাদের জন্য প্রচুর হাফ হাতা শার্টের কালেকশন আছে। ছেলেদের ফর্মাল ড্রেসের বিভিন্ন কালার আপনি ট্রায়াল দিয়ে দেখতে পারেন কোনটি আপনারকে স্যুট করছে। আপনি এখানে পেয়ে যাবেন ট্রায়াল রুমের সুব্যবস্থা। তাছাড়া ফর্মাল যে প্যান্টগুলো আছে, গ্যাবার্ডিন প্যান্ট, ফর্মাল প্যান্ট, তাছাড়া জিন্সের প্যান্ট, সব ধরনের প্যান্টের সাইজ অ্যাভেলেবল। তাছাড়া ছেলেদের বেল্ট, টাই এবং ওয়ালেটও পাওয়া যাচ্ছে এই শোরুমে। তাছাড়া যারা ঈদে পাঞ্জাবি খুঁজছেন তারাও সুন্দর ডিজাইনের কিছু পাঞ্জাবি এখানে পেয়ে যাবেন। এখানে আছে আরও ছেলেদের মাথার মানসম্মত ক্যাপ। যারা ভালো মানের ক্যাপ খুঁজছেন তারাও এখানে এসে দেখে নিতে পারেন। ছোট্ট শোরুমটিতে আপনার পছন্দ মতো সব ধরনের ড্রেস আপনি পেয়ে যাবেন। যারা ফর্মাল ড্রেসের সন্ধান করছেন সিলেটে, তারা অবশ্যই কুমারপাড়ার ক্যাটসাইয়ে চলে আসুন। তো চলুন দেখতে থাকুন, আমার সাথেই থাকুন। আমার এই ভিডিওটি দেখে যদি আপনি বিন্দু পরিমাণে উপকৃত হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আর ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমার পাশে থাকুন। আমাকে সাহায্য করুন সামনে এগিয়ে যাওয়ার জন্য। আমি নতুন ইউটিউবার, আপনাদের সাহায্য ছাড়া কোনোভাবেই আমার এগিয়ে যাওয়া সম্ভব নয়।